হাসি মুখে কইব কথা সঙ্গে নাই মোর কেউ হাসি মুখে কইব কথা সঙ্গে নাই মোর কেউ আর গোলাপ ফুলের মতো দেখি তোমার রূপখানি রূপ দেখিয়া হইলাম পাগল এই রাধাতে আমি রূপ দেখিয়া হইলাম পাগল এই রাধাতে আমি আরি জল ভরি দিলাম আমি দিঘি সরবারে তোমার শনি কইতে কথা প্রাণী ভয় লাগে তোমার শনি কইতে কথা প্রাণী ভয় লাগে আর লজ্জা শরম আছে কি নাই তোমার মনে হেন কথা তুমি বলো কোন কারণে হেন কথা তুমি বলো কোন কারণে দাসী বন্ধু কি বলছে আমাদের লজ্জা শরম নেই তবে শোনে একটি কথা কেন যদি কেউ সাক্ষাৎ হয় অন্য পরপুরুষ এই পথমাঝি তার জানতে আগে পরিচয় তোমার পরিচয় কিবা বলো তো আগে তোমার নাম কি হয় পিতার নাম কি তোমার আমার মাতার নাম কি? পরিচয়? হ্যাঁ বলো আর চম্পলাতে ঘর গো আমার পিতার চন্দ্রধর নিজের নাতি হইলাম না ভাই দিলাম পরিচয় নিজের নাতি হলো না ভাই দিলাম পরিচয় দাসী ছি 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 কি লজ্জায় লজ্জায় মাথা কেটে পড়ছি তুমি জানো ভাগনা রে ভাগনা তুই পাপ কি? ভাগনা দেখে ভালো বন্ধু এই দাসী মেয়েটা কি বললো জানো কি বললো মেয়েটা আমার সাথে 3 লাখ দিন রাত থাকবে হ্যাঁ ওই কথা বলো না কি বললো না 3 লাখ মারবে 3 লাখ মারবে এই ছেলে তবে শোনো তুমি যা ভাবছো তা নয় তবে জানো আমি কি হব তোমার তুমি আমার কি হবে তোমার যে হবো মামিমা আর তুমি হবে আমাকে ভাগ্নে ঠাকুর মামিমা হ্যাঁ তুমি যদি আমার মামিমাই হতে তাহলে এই নিশি ভোর রাতে কেন আমায় স্বপ্ন দিয়েছিলে লক্ষ্মীদার কথা বলো হ্যাঁ আমি ঠিকই বলছি তুমি আমায় স্বপ্ন দিয়েছো সে মান সর্বরে আসলে নাকি তুমি আমায় দেবে প্রেম আলিঙ্গন ছি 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 আজকে ভাব তোমার ঘেন্না হয় তোমার এই ব্যবহার তোমার এই চরিত্র তুমি হয়তো রাজবংশের ছেলে তোমার রাজপুত্র ছি ছি আমার ঘেন্না হচ্ছে তুমি আমার মামিমা হ্যাঁ আমি কোনোদিন নয়ন দর্শন করিনি আর কর্ণ কখনো শুনিনি তবে ভাই বলো তাই বেশি বিলম্ব করো না তুমি আমার কাছে এসে আমার পাশে বসে আমার বক্ষখানাকে শীতল করে সুন্দরী হ্যাঁ লক্ষ্মীন্দর ও তুমি কাছে এসে পাশে বসে কি রে ও তুমি দাও গো আলিঙ্গন লক্ষ্মীন্দর তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন তুমি এসো এসো সুন্দরী এসো আমার কাছে এসো এসো আর দেহ আলিঙ্গন সুন্দরী জুড়াইব জীবন এসো এসো আমার কাছে এসো আর দেহ আলিঙ্গন সুন্দরী
তুমি হয়ে যাও দুষ্টু ছেলে কাছে এসো না তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে কাছে এসো না কি বলছো বন্ধু? আর তোমায় ধরে লয়ে যাব চম্পকনগর। আর বৈশা যায়া লয়ে যাব চম্পকনগর। হ্যাঁ সুন্দরী, এসো আমার কাছে এসো। তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। তুমি কাছে এসে এসো, এসো। সুন্দরী, কি তুমি যদি স্ব ইচ্ছায় যদি আমায় প্রেম আলিঙ্গন না দাও তাহলে তাহলে আমি তোমাকে জোর করতে বাধ্য হবো। এসো। ও পথ ছেড়ে দে পথ ছেড়ে দেবো? বন্ধু আরে নন্দের বালা গগনেতে উঠিল বেলা তবে তারা যদি প্রেম আলিঙ্গন না দেয় এই পথ কিন্তু আমরা ছাড়বো না। পথ ছেড়ে দে নন্দের বালা গগনেতে উঠিল বেলা এসো, এসো, এসো সুন্দরী, এসো। ওগো পথ ছাড়ো বলিছি না, তোমার এই পথ আমি কিছুতেই ছাড়বো না বন্ধু। তুমি আছো তো আমার সাথে? ঠিক আছে। আরে শোনো শোনো ওরে লখাই মামি মারো কথা মামিমা, আরে তুমি আমারি ভাগিনে ঠাকুরি আমি মামিমা আমি বিশ্বাস করি না। এসো সুন্দরী, আমার বক্ষ করে না তুমি সব শুরু করো। ওই না না ছাড়িব, না ছাড়িব, এই না পথ তোমার। এসো, এসো। ওই না তোমায় ধরে লয়ে যাব চম্পকনগর। হ্যাঁ সুন্দরী, এসো, একটিবার আমার কাছে এসো। তুমি আমার কাছে ভাই তোমার এই মুখের ভাষা তোমার এই মুখের কুক্তির বাণী ছি ছি তুমি লোকে জানো আমি কি হবে এসো না বেশো। আরে মামি মা হইরে লখাই মাইরো সমারে পথ পথ ছেড়ে দেবো, কিছুতেই না। আরে মামির গায়ে হাত বাড়ালে পুষ্ট দিদি হয় পথ লখাই আরে মামির গায়ে হাত বাড়ালে চোখ হয় পথ ওগো শোনো শোনো সুন্দরী, দেহো আলিঙ্গন। চিরিব শারীর অঞ্চল এই নাস্তিক সবরে। তোমার চিরিব গলার হারো মান সরোবরে। তোমার ভাঙিব কাকের কলস এই না দিঘির মাঝে। এসো। শোনো, তুমি প্রেমালিঙ্গ দেবে না? কিছুই দেব না আমি দেবে না? না তুমি যদি না দাও তাহলে? তাহলে এই দেখছো তোমার কলস খানা হ্যাঁ। আমি এই মুহূর্তে ভেঙে গুটিয়ে দেব। এসো, এসো সুন্দরী, এসো। বন্ধু, চলো বন্ধু, চলো।
চলে যাবো তারপরে মাকে তো পিঠে ধুলা কত করি আই খাই আমরা চলে যাবো তারপরে চিৎকার করবি না হলে তোর খপ্পা উঠে যাবে এই ছোড়া উঠবে গে फिर भी লড়বি फिर भी লড়বি फिर भी পা চিটা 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 রানীমা তোকে ভালো কথা বলছি তোর চুল দে না তোর চুল দিয়ে সোন পাপড়ি খাবো ভুট্টু আমার সব শেষ করে দিল রানীমা দাসী আজ দেখতে পাচ্ছ আমার একমাত্র ভাগ্নে সব শেষ। আমার মান সম্মান কিছু না দাসী রে। জানতাম যে ভাগ্নে ভাগ্নি হয় কিন্তু আজ এই ভাগ্নে ছিল না আজকে দস্য আমাকে সে এমন ভাবে আজকে কর্তৃত করেছে তাই দাসী হলাম কলঙ্ক এই কৌশল্য বলো এই প্রাণীকে রেখে আমার লাভ নেই এই প্রত্যাগ করবো আমি এই গঙ্গার জল কি হলো ছোট ছোট বালকরা দোষ করবে তাই আমরা কি মারা যাব দাসী যে ভাগ্নে করেছি আমার নেই অন্যায় তাকে আমি ছেড়ে দেবো তুই ভাবছো কিছুতেই না তবে শোনো ওই নন্দের পুত্র একমাত্র লক্ষ্মীন্দর যা করেছে আমার সঙ্গে নিতান্তই আমার পিতার কেমন তবে চলো সে নন্দের বাড়িতে তপন নগরে কেমন এসো প্রমাণ হবে ওই দেখো ভাঙা কলস এসো আমার সঙ্গে